হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ক্যানাডিয়ান জব খুঁজে পাবেন এবং কিভাবে আপনারা ফার্ম ওয়ার্কার ক্যানাডিয়ান জব খুঁজে পাবেন এবং কোথায় কোন ওয়েবসাইটে খুঁজে পাবেন এবং কিভাবে আপনি সার্চ করবেন, সব A to Z এই ভিডিওতে আমি দেখার চেষ্টা করব। এবং কিভাবে আপনারা ইজিলি অ্যাপ্লিকেশন করবেন এবং কী কী জব রিকোয়ারমেন্ট থাকবে সব কিছু A to Z আমি ডিটেলসে বলবো। যদিও ভিডিওটা একটু লেন্দি হবে, সো ভিডিওটা একটু টেনে না দেখে গ্র্যাজুয়ালি দেখার চেষ্টা করবেন। আমরা জানি ওয়ার্কারফলিস একটা ক্যানাডিয়ান জব সার্চ প্ল্যাটফর্ম। এই জব প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা ডিফারেন্ট কাইন্ড অফ জব আমরা খুঁজে পাবো। ক্যানাডিয়ান যে জবগুলো আছে এগুলো আমরা জাস্ট ফার্স্ট অফ অল ওয়ার্কারফলিস আমরা টাইপ করবো ওয়ার্কারফলিস ওয়ার্কারফলিস টাইপ করে দিন সার্চ করবেন। সার্চ করলে এরকম ফার্স্ট অফ অল একটা লিঙ্ক প্রথমে দেখবেন যে ওয়ার্কারফলিস নামে সব কিছু এখানে চলে আসছে। জাস্ট এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেস দেখাবে। এরকম ইন্টারফেস দেখার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন ওয়েবসাইটটার। এখানে ক্যানাডিয়ান জব সার্চ প্ল্যাটফর্ম। এখানে আপনারা ক্যানাডিয়ান জব খুঁজে পাবেন। ফার্স্ট অফ অল এখানে লিখবেন ফার্ম ওয়ার্কার অ্যাজ এ কিওয়ার্ড হিসেবে। আপনারা যখন জব টাইটেল আপনি যে জবেই খুঁজতে চান না কেন সেই জবের টাইটেল ফার্স্ট অফ অল টাইটেল দিতে হবে, অ্যান্ড দেন এখানে ফার্স্ট অফ অল এখানে লোকেশন দিতে হবে। আপনার কোন প্রভিন্সে এখানে দেখা যায়। এখানে লুক অ্যাট দিস হিয়ার যে সিটির প্রভিন্স আর টেরিটরি পোস্টাল কোড দিয়ে আপনি এখানে সার্চ করতে পারবেন লোকেশন বা যে প্রভিন্সে আপনি জব করতে পারেন সে প্রভিন্সে আপনি এখানে লিখে দেবেন। ফার্স্ট অফ অল এখানে দিতে হবে জব টাইটেল বা কিওয়ার্ড বা কোম্পানি নেমস। ওকে, ফার্স্ট অফ অল এখানে দিতে হবে আমার ফার্ম ওয়ার্কার। যদি আপনারা ফার্ম ওয়ার্কার হিসেবে জব খুঁজেন সেক্ষেত্রে ফার্স্ট অফ অল আপনাকে ফার্ম ওয়ার্কার লিখতে হবে। ফার্ম ওয়ার্কার দিলাম। দেন এখানে প্রভিন্স কোন প্রভিন্সে আমি ডিরেক্টলি যে ক্যানাডার অল প্রভিন্সে আমি এখানে দেখাবো। যদি স্পেসিফিক প্রভিন্স থেকে থাকে আপনি যদি স্পেসিফিক প্রভিন্সে জব খুঁজছেন সেক্ষেত্রে আপনাকে স্পেসিফিক প্রভিন্সে আপনি লোকেশনটা দিয়ে দেবেন। আমি ফার্স্ট অফ অল এখানে কানাডা দিচ্ছি এবং আমার জব টাইটেল বা ফার্ম ওয়ার্কার হিসেবে আমি জব খুঁজতেছিলাম। তো ফার্স্ট অফ অল দেন সার্চ অপশনে ক্লিক করবো। সার্চ জবে ক্লিক করবো। ক্লিক জব করার পরে দেখবেন যে এখানে অ্যারাউন্ড কত 390 ফার্ম ওয়ার্কার জব ইন পোস্ট ওয়ার্কার জব ইন ক্যানাডা অ্যারাউন্ড এখন স্টিল কত আছে 390 জন এখন ফার্ম ওয়ার্কার হিসেবে জব এখন ভ্যাকেন্সি আছে। আপনি ফার্স্ট অফ অল করবেন কি অনেকগুলো এখানে জব আছে। আপনি অনেকগুলো জবের রিকমেন্ড আমি একটু ট্যাপ করতেছি কোনটা জবে কী কী রিকমেন্ড থাকবে। স্যার ফার্ম সুপারভাইজার হিসেবে কী কী রিকমেন্ড থাকবে আমি বিভিন্ন কিছু জবস আমি ওপেন করে আপনাদের দেখাচ্ছি যাতে আপনাদের খুব সুবিধা হয়। এবং ফার্ম ওয়ার্কার যেগুলো জব আছে সেগুলো আমি দেখাচ্ছি আপনাদের। এখানে ফার্ম ওয়ার্কার আমরা দেখবো যে কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয় এবং অল প্রসেস আমরা দেখবো। ফার্স্ট অফ অল আমরা একটু জবের দেখি জব যে ডেসক্রিপশনগুলো আছে জব যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করি আমরা। ফার্স্ট অফ অল এখানে দেখবো যে আমরা ফার্ম সুপারভাইজার হিসেবে আমাদের এখানে জব ডিটেল আমাদের সব কিছু দেওয়া আছে। জব হচ্ছে পার্মানেন্ট এবং ফুল টাইম। এরকম 4 দিন আগে কিন্তু পোস্টিং করা হয়েছে এই ওয়েবসাইটে। এখন স্কিল কী কী লাগবে এখানে বলছে হাই স্কুল ডিপ্লোমা আর ইজিডি লাগবে, হাই স্কুল ডিপ্লোমা এবং ইংলিশ প্রফিসিয়েন্সি আপনাদের যদি আইএলটিএস থাকে বা ইংলিশে ভালো স্কিল থাকে সেক্ষেত্রে আপনি মানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এবং ফুল জব ডেসক্রিপশন আমাদের এখানে সব কিছু A to Z বলা দিচ্ছে। এক্সপিরিয়েন্স 1 to less than মানে 2 ইয়ার্সের নিচে হলেও চলবে, 1 ইয়ার্স আপ টু লাগবে। এবং টাস্ক কী করা লাগবে এখানে আপনার কী দায়িত্ব থাকবে সেক্ষেত্রে এগুলো সব কিছু এক্সপ্লেন করা আছে। এবং সাপোর্ট অ্যান্ড নিউ কমার্স অ্যান্ড রিফিউজি আর বলছে সাপোর্ট ফর ইউথ এবং সাপোর্ট কী যে রিকোয়ারমেন্টগুলো আছে এবং সাপোর্ট কী দরকার আছে সেগুলো এখানে বলা আছে। এবং ওয়ার্ক টার্ম পার্মানেন্ট এবং ওয়ার্ক ল্যাঙ্গুয়েজ আছে ইংলিশ। এবং আপনি যখন যে কাজ করবেন সেটা ইংলিশে আপনাকে কথাবার্তা বলতে হবে। এবং আওয়ারলি যে ওরা পার উইকে 40 আওয়ার্স আপনাকে কাজ করতে হবে। আপনারা জানেন যে ক্যানাডিয়ান। এবং আপনি যদি অ্যাপ্লিকেশন করতে চান ফার্স্ট অফ অল এখানে কিন্তু অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। অ্যাপ্লাই বাটনে ক্লিক করলে আপনাদের ক্যানাডিয়ান যে রিজুমি আছে, দেন কভার লেটার আছে, দেন আপনাদের যেগুলো দরকার বা জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট সেগুলো আপনাকে এইভাবে যখন আপনার কিন্তু এটা কিন্তু ভ্যালিড একটা জব যখন ভ্যাকেন্সি আছে 1 এবং জব ব্যাংক ক্যানাডা কিন্তু অথরাইজ করা এখানে দেখা যায়। আমরা দেখছেন দেখেন এটা হচ্ছে ক্যানাডা সরকারি ওয়েবসাইট। এখানে কিন্তু জবটা পোস্টিং করা আছে যে আপনি এই কোম্পানির আন্ডারে এখানে কোম্পানির এভরিথিং সব কিছু দেওয়া আছে। আপনারা দেখে নেবেন। এবং রাইট নাও ওখানে 1 ভ্যাকেন্সি আছে এবং এই কোম্পানিতে। এবং অ্যান্ডার একটা জব আমি যাবে চাইলে এখান থেকে আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশন তো হাউ টু অ্যাপ্লাই
আপনি কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার মাধ্যমটা হচ্ছে আমরা ইমেলের মধ্যে করতে পারবেন। ইমেলে আপনার কভার লেটার, রিজুমি, আর দেন তোমার জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, আদার্স যে প্রসেসিংগুলো আছে সেগুলো আপনাকে পাঠাতে হবে, ইমেলের মাধ্যমে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। হচ্ছে অ্যানাদার জবে এটা হচ্ছে ডেইরি ফার্ম ওয়ার্কার হিসেবে আপনার যদি কানাডা যেতে চান সেক্ষেত্রে আপনাকে জব ডেসক্রিপশন দেখতে হবে। ফার্স্ট অফ অল আপনাদেরকে এখানে দেখছে ফুল টাইম জব এবং পার্ট টাইম জব দুইটা প্রিফার করতেছে ওরা, এবং পে করতেছে $17 থেকে $19 পার আওয়ার্সে নেবে, এবং এক্সপেক্টেড আওয়ার হচ্ছে 30 থেকে 40 পার উইকস, এবং বেনিফিটেড কী কী পাবেন সেগুলো হলে বলা আছে, এবং ক্যাজুয়াল ড্রেস হ্যান ত্যান যেগুলো আপনাদের যে কাজ করার জন্য যেগুলো দরকার, এবং ওয়ার্ক শিডিউল যেটা আছে সেটা আপনি এখান থেকে 4 আওয়ার শিফট, 8 আওয়ার শিফট, দুটো 2 শিফট আছে এখানে, মানডে টু ফ্রাইডে, এবং উইকেন্ড অ্যাজ নিডেড, এবং লোকেশন ইন পারসন। ওকে, এক্সপেক্টেড স্টার্ট ডেট, আপনি কখন আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, এটা সামনের মান্থ থেকে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, এই কুইক অ্যাপ্লাইতে ক্লিক করবেন। জাস্ট কুইক অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনাদের জব ব্যাংক যে কানাডা আছে বা এখান থেকে আপনার প্রসেসিং করতে পারেন। ফার্স্ট অফ অল এখানে সাইন আপ করতে হবে, এখানে আপনার নাম দিতে হবে, দেন প্রভিন্স থেকে দেন এখানে আমি কন্টিনিউ ক্লিক করলাম, কন্টিনিউ করে আপনার নেক্সট স্টেপে নিয়ে যাবে। দেখেন এখানে আপলোড রিজুমি, ক্যানাডিয়ান রিজুমি আপনাকে দিতে হবে, এবং কভার লেটার এখানে ইন্ডিড রিজুমি পালে চালে আপনি এখানে দিতে পারবেন। আপনার ইন্ডিডে কীভাবে জব অ্যাপ্লাই করবেন আমি এ নিয়ে একটা ভিডিও করছি, চাইলে আপনি দেখে আসতে পারেন। ওকে, আমি অ্যানাদার একটা জব যাচ্ছি, এবং জেনারেল ফার্ম ওয়ার্কার এখানে আমাদের কী কী জব ডিটেল দেওয়া আছে, ফুল টাইম, পার্ট টাইম, এখানে আছে আমাদের পার্মানেন্ট জব, এবং এটা হচ্ছে ফুল টাইম হিসেবে আমরা কাজ করতে পারবো, এবং বেনিফিটেড কী কী আছে এখানে সব কিছু বলা আছে, এবং স্কিল কী কী আমাদের দরকার, এবং ফুল জব ডেসক্রিপশন, আমাদের ফুল জব ডেসক্রিপশন অনেক কিছু এখানে বলা আছে, আপনারা পড়ে নেবেন। যদি সব কিছু A to Z বোঝায় সেক্ষেত্রে আমাদের তো জব রেসপন্সিবিলিটি আপনাদের কী কী দরকার সেখানে বলা আছে, এবং জব রিকোয়ারমেন্ট কী কী আপনাদের রিকোয়ারমেন্ট থাকবে সেগুলো এখানে বলা আছে। আপনি কাইন্ডলি যখন অ্যাপ্লিকেশন করবেন তখন আপনারা A to Z পড়ে নিয়ে আপনি অ্যাপ্লিকেশন করবেন, এবং কোয়ালিফিকেশন কী কী ফার্স্ট অফ অল দরকার, এখানে মাস্ট বি এলিজিবল টু ওয়ার্ক ইন কানাডায় কাজ করতে হবে, এবং রিলেবল ট্রান্সপোর্টেশন লোকেশন নট, আচ্ছা এখানে রুট, এবং ইনসেন্টিভ কী কী পাবেন এখানে ইনসেন্টিভ সম্পর্কে সব কিছু বলা আছে, এবং দেন এবং স্যালারি রেঞ্জ বলা আছে, পার উইকে আপনি কত আওয়ার্স কাজ করবেন এবং কত ডলার, এবং পার আওয়ারের অ্যারাউন্ড থেকে $17 থেকে $22 মধ্যে ওরা পে করবে আপনাকে। জবটা হচ্ছে ফুল টাইম পার্মানেন্ট, এবং পে এত। ওকে, এখন ওরা বেনিফিটেড এখানে শিডিউল দেওয়া আছে, এবং শিডিউল দেওয়া আছে আপনারা কোন শিফটে কাজ করবেন, এবং এক্সপিরিয়েন্স ফার্মে কাজ করছেন 1 বছর, এই টাইপের জবে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আমি আরেকটা অ্যানাদার জবে যাচ্ছি, অ্যানাদার জবে আমি অলরেডি ট্যাপ করে রাখছি বিভিন্ন জব, তাই আমি দেখার সুবিধার্থে আপনাদের। অ্যাজ এ ফার্ম ওয়ার্কার হিসেবে আমাদের এখানে আমাদের কোম্পানি নেমস, এবং এখানে দেখেন আপনাদের কোম্পানি যে নেমস সেটা এখানে বলা আছে, এবং লোকেশন কোন লোকেশনে কাজ করতে হবে, ওই কোম্পানিটা কোন লোকেশনে আছে আপনি এটা দেখে নিতে পারবেন, এবং জব ডিটেলসে এখানে আসে আপনার বেনিফিটেড আপনি কী কী পাবেন সেটা আছে না, স্কিল কী কী দরকারে বলছে, নো এক্সপিরিয়েন্স নিডেড বা ড্রাইভিং লাইসেন্স, উইদাউট এক্সপিরিয়েন্স ছাড়া কিন্তু এখানে যে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। হ্যাঁ, তো ফুল জব ডেসক্রিপশন এখানে দেওয়া আছে। আপনি একটু যখন অ্যাপ্লিকেশন করবেন মাস্ট বি ক্যানাডিয়ান সিটিজেনশিপ অর ইমিগ্রেন্ট টু অ্যাপ্লাই। ওকে, এখানে জব টাইটেল এবং ফুল টাইম এখানে জব করা যাবে, এবং পার আওয়ারের কত পেমেন্ট করবে, এবং এক্সপেক্টেড স্যালারি, বোনাস, এডিশনাল, এবং হেলথ কেয়ার, দেন সব কিছু এখানে বলা আছে। চাইলে আপনারা A to Z দেখে আপনারা অ্যাপ্লিকেশন করবেন, এবং কীভাবে অ্যাপ্লাই করবেন আমি আপনাদের বলছি যে কুইক অ্যাপ্লাইতে ক্লিক করলে আপনাদের নেক্সট প্রসিডিওরে নিয়ে যাবে ওরা। দেন ওরা কভার লেটার, ক্যানাডিয়ান রিজুমি, দেন কভার লেটার আপনাদের সব কিছু এখানে দিতে হবে, এবং জাস্ট এখানে ক্লিক করলে ইনফরমেশনগুলো দিয়ে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম আপনাদের একটা ইন্টারফেস আসবে। দেন নেক্সট এখানে সব কিছু রিজিউমিগুলো দেওয়ার পরে দেন কভার লেটার চাই, দেন আদার্স যে প্রসিডিউরগুলো চাই সেগুলো আপনাকে এখানে দিতে হবে। দেন আপনি সাবমিট করতে পারবেন সবগুলো। অ্যান্ড দেন কীভাবে আমি আরেকটা দেখাই দিই কীভাবে আপনারা জব সার্চ করবেন। ওয়ার্কার পলিসি কীভাবে আপনারা জবকে ফার্স্ট অফ অল এখানে কিওয়ার্ড দিবেন, আর দেন এখানে আপনারা যে প্রভিন্সে জব করতে চান, ধরো অন্টারিও, তো আমি অন্টারিওতে জব করতে চাই, সেক্ষেত্রে আমি এখানে অন্টারিও দিয়ে দিলাম। ওকে, এবং কী টাইপের জব আমরা চাই, অ্যাজ এ লেবার,
এস এ লেবার হিসেবে আপনি যদি কাজ করতে চান সেক্ষেত্রে আপনার এখানে জব লেবার হিসেবে আপনি কিওয়ার্ড দিয়ে সার্চ করবেন এবং জবগুলো দেখতে পারবেন আপনার এস এ লেবার হিসেবে অ্যারাউন্ড 2000 দেখুন এখানে উপরে লুক এট দিস এখানে অ্যারাউন্ড 2027 জব এখানে অ্যাভেলেবল রাইট নাও আছে। তো আপনারা এই যে লেবার এস লেবার এখানে ট্যাপ করবেন এবং এই জবগুলো একটু ভিউ করে দেখবেন যে কী কী রিকোয়ারমেন্ট দরকার, আমরা বাইরে থেকে অ্যাপ্লিকেশন করতে পারবো কিনা, সব কিছু ইউটিউব এখানে বলা আছে। সো আপনারা এখানে আসে সব কিছু জেনারেল লেবারের ক্ষেত্রে আপনারা কী কী জব রিকোয়ারমেন্ট আছে এবং ওদের রেসপন্সিবিলিটি কী এবং বলছে কম্পেনসেশন কী কী রকম দিবে এবং পার্ট এবং স্যালারি হ্যান ত্যান এভরিথিং এখানে সব কিছু কীভাবে অ্যাপ্লিকেশন করবেন সেটা কিন্তু প্রসিডিউর এখানে বলা আছে। এবং অ্যানাদার জবে এস লেবার কী ফার্মে আপনি কাজ করবেন সেখানে এখানে বলা আছে এবং জব ডেসক্রিপশন সব কিছু বলছে পড়ে আপনারা অ্যাপ্লিকেশন করবেন। দেন আপনারা দেখেছে আপনারা একটা হয়তো বা আপনার ওরা রেসপন্স করবে আপনাকে, বা যদি হয় সেক্ষেত্রে যদি সব কিছু রিকোয়ারমেন্ট রেসপন্স করবে আপনাকে একটা ইন্টারভিউ নেবে, দেন আপনাকে অফার লেটার দেবে। তখন আপনাদের ইএমআই থ্রুতে আপনারা জব অ্যাপ্লাই করতে পারবেন। কী করতে হবে তারপর নেক্সট প্রসিডিউর ওরাই বলে দেবে যে আপনার কী করতে হবে। ওকে, আজকে এই ভিডিওতে এই পর্যন্ত। যদি ভিডিও ভালো থাকে, যদি ভিডিও লাইক করেন সেক্ষেত্রে আপনাকে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং সঙ্গে থাকবেন।